হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি, মা খুব ভালো আছে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, মাও খুব ভালো আছে। ছেলে বলে দিল। তো এখন শীতকাল আসছে, না হালকা, হালকা ঠান্ডা পড়ছে আরকি। গা হাত পায়ে টান ধরছে। তো আজকে তোমাদের জন্য একটা টিপস বলতে পারো নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে ঠান্ডা লেগে যাচ্ছে বাচ্চাদের। বাচ্চাদের প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, নাক দিয়ে জল, সর্দি, কাশি এগুলো তো লেগেই থাকছে। তো ঘরোয়া উপায় কিভাবে এই বাচ্চাদের ঠান্ডা লাগা দূর করা যায়, তারই এক পদ্ধতি। তো আমরা ছোটবেলায় অনেক সময় নিজেরাও করেছি বা মা ঠাকুমাদেরও দেখেছি তুলসী পাতা মধু দিয়ে একটা জরুর রস করে খাওয়াতো। আজকে আমি সেরকমই তুলসী পাতা মধু তো দেবই, তার সাথে, সাথে আর কি দেব এবং সেটা খাওয়ালে কি হবে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং পুরো খাইয়ে পুরো জিনিসটা করে দেখাবো তোমাদের সাথে। যেহেতু আমার ছেলের দুদিন আগে প্রচণ্ড সর্দি হয়েছিল, নাক দিয়ে প্রচণ্ড জল গড়াচ্ছিল। আমি কিন্তু কোনো ডাক্তারের কাছে নিয়ে যাইনি। আমি এই রেমেডিটা করে খুব উপকার পেয়েছি। তো সেই জন্য আমি আজকে তোমাদেরকে এই রেমেডিটা শেয়ার করে দেখাচ্ছি। তার আগে বন্ধুরা কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে জানাই অনেক, অনেক, অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো আমার ব্লগে আসার জন্য। একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করে দাও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। কারণ চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে কিন্তু নতুন, নতুন যখনই কোনো টিপস বা কোনো বিউটি টিপস, হেয়ার টিপস বা যা কিছু টিপসেরই আমার ম্যাক্সিমাম আসে ব্লগে। তো সেগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো দেখতে থাকো, আর কথা বাড়াচ্ছি না। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ নিয়ে বলার কিছু নেই, মোটামুটি আমরা তুলসী গাছের গুণাগুণ নিয়ে অনেকেই কম বেশি কিছু না কিছু জানি। তুলসী গাছের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশন থাকে এবং এই পাতা যদি প্রতিদিন সকালবেলা ২ টো করে খাওয়া যায় না, তবে হ্যাঁ, তুলসী পাতা দাঁত দিয়ে চিবিয়ে খাবে না, কারণ দাঁতের এর কষ কিন্তু দাঁতে লাগলে দাঁত নষ্ট হয়ে যাবে। দাঁতের মধ্যে একটা কালচে কালার চলে আসবে। হাত দিয়ে একটু পেস্ট করে নিয়ে সেইটা খেলে ইমিউনিটি বাড়ে। অর্থাৎ তোমার শরীরকে ভেতর থেকে স্ট্রং করবে। তো তুলসী পাতার মধ্যে এমন কিছু গুণাগুণ আছে, সেই জন্য তুলসী পাতা তো অবশ্যই থাকবে। সামনে শীতকাল আসছে, কিছু যদি হাতের কাছে না পাও প্রতিদিন ২ টো করে তুলসী পাতা হাত দিয়ে চিপে জল দিয়ে খেয়ে নেবে। এটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। আর প্রত্যেকের বাড়িতে একটা করে তুলসী গাছ রাখা উচিত, কারণ তুলসী গাছে পুরাণে মা বলে সম্বোধন করে। আর ঠাকুরের থালার বা গ্লাসে দেখবে আমরা তুলসী পাতা দিয়ে থাকি, এ কিন্তু পিউরিফাই করে। তুলসী কিন্তু আমাদের বাড়িকে যেমন পিউরিফাই করে, খাবারকে এ করে খাবারে সেই জন্য তুলসী গাছের পাতা নিয়ে বলার কিছু নেই। তো যাই হোক, তুলসী পাতা তো আমাদের থাকবেই, যেটা বানাবো, যে কাড়াটা বানাবো। আর এটা হচ্ছে আজওয়ান গাছ। অনেকে তোমরা দেখেছো হয়তো এই গাছ যদি না থাকে, কারোর বাড়িতে যদি থাকে, একটা করে ডাল এনে বসিয়ে দিতে পারো। এই গাছ লাগানো খুব সহজ। আর এটাকে অরিগ্যানো গাছও বলতে পারো। এর পাতা শুকনো করে ডাস্ট করে এর পাতা অরিগ্যানো হিসাবে ইউজ করা যায়। তো এই পাতাও আমি আজকের ব্যবহার করব। এই পাতার কিন্তু প্রচুর গুণাগুণ আছে। এই রস যদি তোমরা প্রতিদিন ২ টো করে চিবিয়ে খেয়ে নিতে পারো না, তাহলে কিন্তু তোমাদের ভেতর থেকে সর্দি, কাশি এই ধরনের যদি কোনো সমস্যা থাকে সেগুলো সেরে যাবে এবং ইমিউনিটি বাড়বে। তার সাথে, সাথে যদি কারোর হজমের সমস্যা থাকে, সেক্ষেত্রেও সে যদি এই ২ টো পাতা চিবিয়ে খেয়ে নিতে পারে, পুরো জোয়ানের স্বাদ পাবে তোমরা। পুরো জোয়ান খেলে যে ঝাল, ঝাল ফ্লেভার সেরকমই পাবে। আর তাছাড়া কোনো নেই। তো এই গাছের পাতাও ভীষণ ভালো। তো বাচ্চাদেরকে যেহেতু দেবো, সেহেতু আমি যদি এমনি বড়রা হলে দাঁত দিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারে, কিন্তু বাচ্চারা তো দাঁত দিয়ে চিবাবেও না, খাবেও না। সেক্ষেত্রে আমি এখানে গাছের ৩টে কি ৪টে পাতা তুলে নিচ্ছি। আমি এখানে ৩টে পাতা তুলেছি। যেহেতু আমি সকালবেলা ওকে অনেকটাই খাইয়েছি, আর এখন আমি বিকেলবেলা আরেকবার করে দেখাবো। তো সেই জন্য বিকেলবেলা আমি একটু অল্প করেই দেখাচ্ছি। আর সকালবেলা আমি ৩-৪টে পাতা তুলেছিলাম, তুলে এই আজওয়ান গাছের পাতা আর কটা তুলসী পাতা, সেটাকে ভালো করে ওকে খাইয়েছিলাম। তো এখন বিকেলবেলা আমি তোমাদেরকে সেই পদ্ধতিটাই দেখাচ্ছি। আর এখান থেকে ২ টো তুলসী পাতা তুলে নিচ্ছি। তো এই তুলসী পাতা আর আজওয়ান পাতা ভালো করে তুলে নিয়ে আমি দুটোই কিন্তু খুব ভালো সর্দি কাশির জন্য। আর এটা যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে খাওয়া যায়, তাহলে কিন্তু সর্দি কাশি তো দূর হবেই। তোমরা নিজেরাই দেখতে পাবে। আর যে কোনো পাতা বলো, ফুল বলো, যাই রেমেডি করো, তোমাদের সঙ্গে সবসময় বলি কিন্তু পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা হামানদিস্তার সাহায্যে আমি
থিতো করে নিচ্ছি। যদি কারোর কাছে হামনদিস্তা না থাকে সেক্ষেত্রে সে কী করবে, সেক্ষেত্রে একটা প্লেট নেবে আর গ্লাস নেবে, গ্লাসের পিছনটা দিয়ে আমি এর আগের আমার ব্লগে আমি দেখিয়েছি, গ্লাসের পিছন দিয়ে একটু চেপে চেপে খুব একটু হালকা জোরে জোরে পেস্ট করলে এরকম সেম পেস্ট পাবে। তো এরকমভাবে থিতো করলে বেশ অনেকটা রস হচ্ছে। দেখো আমি 2টো তুলসী পাতা দিয়েছি আর 3টে আজওয়ান গাছের পাতা দিয়েছি, তাতেই মোটামুটি হাফ চামচের মতো রস হয়ে গেছে। তো এইটা যে খেলে কত উপকার হয়েছে, আমি 2 থেকে 3 বার খাইয়েছি সারাদিনে, তাতেই ওর মোটামুটি সর্দি চলে গেছে, নাক থেকে জল পড়া বন্ধ হয়ে গেছে, সকাল থেকে প্রচুর হাঁচছিল, সেগুলো দূর করতে আজকে আমি তোমাদেরকে এই রেমেডিটা শেয়ার করলাম। তো তুলসী পাতা আর এই আজওয়ান গাছের পাতা ভালো করে চেপে আমি রস বার করে নিচ্ছি। যদি বড়রা হয় সেক্ষেত্রে তো আর ছিবড়াটাও সমেত খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু ছোটো বাচ্চাদের ক্ষেত্রে ও ছিবড়া মুখে পড়লে থু করে ফেলে দেবে। তো সেই জন্য আমি রসটাকে বার করে নিচ্ছি যাতে ও খাওয়ানোর সুবিধার্থে। তোমরা আর না হলে একটু শিলে, যদি না থাকে শিললেও পেস্ট করে নিতে পারো, যার যেটা সুবিধা সে সেইভাবেই করতে পারো। তো শিলনোড়া দিয়েও ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে কিন্তু দেখে নেবে শিলনোড়াটা যেন ঝাল না থাকে, কারণ বাচ্চাদের দেবে তো। তো এটার সাথে আমি মেশাবো হচ্ছে মধু। মধু, এটা আমি একটা খাদির মধু, তোমাদের হাতের কাছে যা মধু আছে সেই মধুই মেশাবে, যদি চাক ভাঙা মধু থাকে সেটা তো আরও ভালো হয়। আর যদি আমার এই মধুটা প্রায় শেষ হয়ে গেছে, সে কিন্তু যেটুকু আছে আমি সেটুকুতে আজকে চালিয়ে নিচ্ছি। তো এর সাথে আমি মধু মিশিয়ে দিচ্ছি, মধুটা অবশ্যই মেশাতে হবে। আর মধু কিন্তু শরীর গরম করে, শরীরকে গরম রাখতে সাহায্য করে, যেহেতু শীতকাল আসছে একটু শরীরকে তো গরম রাখতেই হবে। তারপরে হাত দিয়ে ভালো করে 3টে উপাদানকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3টে উপাদান ভালো করে মিশিয়ে নিলে কী হবে, খেতে সুবিধা হবে, বাচ্চা তো মিষ্টি মিষ্টি লাগলে খেয়ে নিতে খুব ইজিলি হয়ে যাবে। এবার দেখো শুয়ে আছি খাওয়ার জন্য, প্রথমেই বলেছি যে মধু দিয়েছি সেই জন্য খেতে কোনো অসুবিধা নেই, কারণ আমি ওকে কালমেঘ পাতাও খাওয়াই, সেই এই রসটা দেখলেই ভাবে হয়তো কালমেঘ পাতা, কালমেঘ পাতা তো প্রচণ্ড তিতো, কোনো ঝামেলা করে না যেহেতু মধু আছে। তো দেখে নিলে বন্ধুরা, দেখে নিলে তো কত সহজে কিভাবে খাওয়াবে, কি করবে না করবে সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা যেহেতু সামনে শীতকাল আসছে, এটা কিন্তু খুব ভালো, এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা তোমরা করে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, খাওয়ালে নিজেরাই উপকার পাবে, এবং আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিও কেমন হয়েছে, এবং উপকার যেটা পেয়েছো সেটাও অবশ্যই শেয়ার করো। তাহলে ব্লগটা আজকের এই অবধি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে নিয়ে আসবো নতুন কোনো ব্লগ। শুভরাত্রি।